এই হচ্ছে আমার মরিচ গাছ। মরিচ গাছে পানি দিচ্ছি। এখন যে মরিচের দাম, বাবারে বাবা, মরিচের দাম বাড়ার জন্য আমার মরিচ গাছগুলোতে আমি এখন একটু বেশি বেশি করে পানি দেই, যেন এটা তাড়াতাড়ি তাড়াতাড়ি বড় হয়ে যায়। বেশি বেশি মরিচ দেয় আর 1200 টাকা কেজি আমিও মরিচ বেচতে পারি, নিজেও খাবো, মরিচও বেচবো। এগুলো বেবি মরিচ গাছ, আর এইটা হচ্ছে আমার আগের মরিচ গাছ, যেটা কিনা যত্নের অভাবে মাত্র এত বড় বড় দুইটা মরিচ ধরেছে, যেটার দাম না হলেও পার পিস 100 টাকা করে হওয়ার কথা, 1200 টাকা কেজি হলে। দেখা যাক, আজকে থেকে এই গাছের প্রতিও আমি খুব বেশি যত্নশীল হয়ে দাঁড়াবো ভাবছি, না হলে আমার 1200 টাকার মরিচ বেচা হবে না। এই স্বপ্নই থেকে যাবে, দুইটা মরিচ আমার। মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই দোয়া করবেন আমার মরিচ গাছে যেন অনেক অনেক মরিচ আসে।